গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তবে আমাদের এখানে ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। কদিন আগে ঠান্ডাটা কমে গেছিলো, বাট এখন আবার যেন নতুন করে ঠান্ডাটা শুরু হয়েছে। তো আবার যেন নতুন করে ঠান্ডা লেগেছে। আমারও ঠান্ডা লেগেছে, আমার গলা শুনেই বুঝতে। তো আজকে হঠাৎ করে ঠিক হলো, মানে আমার ঠিক হয়নি, রাজের স্টুডেন্ট আছে, মানে স্টুডেন্ট কম ভাই বেশি এরকম একটা। তো হঠাৎ করে তন্দুরি চিকেন বানানোর একটা প্ল্যান এলো মাথায়। তো সেটাই আজকে করা হবে। তো কোথায় করা হবে সেটাই এখনো ঠিক হয়ে পারেনি। মানে ওটা তো কি বলছে, বাইরে আগুন টাগুন জেলে মনে হয় ওই ইয়ে দিয়ে করতে হয়। তো কোথায় হবে এখনও সেটাই ঠিক হয়নি। হট করে ঠিক হলো। আমি চিকেন সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন জাস্ট ওইটাকে করতে হবে, ওটাকে পোড়াতে হবে, তাহলেই হয়ে যাবে ব্যাপারটা। তো কীরকম হবে আমি জানি না। তো চলো, ফার্স্ট টাইম যেহেতু আমরা করছি, তো চলো দেখা যাক কেমন হয়। যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, জানি না কেমন হবে, বাট সেন্টটা ভালোই বেরিয়েছে। তো দেখা যাক কেমন হয়। এইখানে হবে, এইখানে হবে। এখানে উনুন তো বানানো নেই, এখানে উনুনটা বানানো হবে। মা এখন কাঠ ভাঙছে। কি ভালো কাজ করছে দেখো, এখন উনান বানানো হচ্ছে। হেভি উনান তো। আমি এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলোতে ফার্স্টে কাঠের মধ্যে ভরে নিচ্ছি, যাতে পোড়াতে এগুলো সুবিধা হয়। আমি অলরেডি একটা পুড়িয়ে রেখেছি, সেটা একদম পুড়ে গেছে। মা সেটাই দেখছে, মানে এটা কীভাবে খাওয়া যাবে সেটাই ভাবছে। এত পুড়ে গেছে, জানি না কেমন টেস্ট হবে। তো এগুলো মানে দুটো কাঠের মধ্যে একটাকে ভরতে হবে। অনেকটা বড় বড় পিস ছিল, দুটো কাঠের মধ্যে দুটো দুটো করে ভরতে হবে। বন্ধ করবো। এই যে পোড়ানো স্টার্ট হয়ে গেছে। আগুনের তাপটা অনেকটা বেশি ছিল। একটাই দিতে হবে, একটা করেই দিতে হবে, মানে অনেকগুলো একসাথে দেওয়া যাবে না, যেহেতু ছোট জায়গা, তাই জন্য দুটো করেই দেওয়া আছে। আগুনের তাপটা বেশি হলে হবে না, একদম পুড়ে যাবে। হালকা হালকা আগুনে পোড়াতে হবে এটাকে, যাতে ভেতরটা ভালো করে সেদ্ধ হয়। খুবই ধোয়া, বাবা চোখ তো সব জ্বালা করছে। ওটা কয়লা দিয়ে আছে তো, আছে তো, কালার আসছে। এই হাওয়া দিলে হবে না, ছাই উঠে পড়বে। একদিন বিশ্ব ফ্রিতে একটু নিয়ে আসিস না, ওই চাঁদ নিচ্ছিস বলে ফ্রিতে নিয়ে আসিস। হ্যাঁ, বিশ্ব রবিবার হলেই বিশ্ব ফ্রি হয়ে যায়। না রোববার না, অন্য না রোববার হলে ফ্রি হয়ে যায়। আরে না, ওরম করবো না ভাই, দাদার ফ্রিজ আছে, পার ডে 1 পিস করে পাঠিয়ে দেবো। হাওয়া দেবে না কিন্তু, হাওয়া দিও না। দাদা ফ্রিজ আছে, ডিপে রেখে দেবো নাকি? পার ডে হ্যাঁ 1 পিস করে ব্রেক পাঠিয়ে দেবো, চিড়ে পুরো রেডি করে তোমার ডিপে ঢুকবে। যখনই 5-6 পিস হয়ে যাবে ব্যাস, তারপর শিপিং হয়ে যাবে। ইয়ে উড়বে, ছাই উড়বে। হারিস না, ধরেই তো গেছে, এরকমই আস্তে বেশ। এই কাটটাকে দুটো ভাগ করে দাও, এটা তো কাটিয়ে দুটো করে দাও। যে মা কাটো হচ্ছে, এটা ন্যাকড়া দাও না। এরকমই থাকে, এই আঁচটাই ভালো। ও যা কালার হচ্ছে সেরা। রেস্টুরেন্ট পেল ফুড ফ্যাক্টরিকে আমরা গিয়ে শেখাবো এবার। এই নুন ফোন ঠিকঠাক দিয়েছিলে? ঠিক আছে, দিলাম তো, জানি না আমি এখন। টোটাল 5 পিস ছিল, সেখানে 2 পিস, 1 পিস তো ফার্স্টে হয়ে গেছে, 2 পিস তখন আগেরটাই হলো। এবার এই দুটো পিস হলেই হয়ে যাবে। তো এই দুটো পিসকে ভালো করে ম্যারিনেটের যে মশলাগুলো, সেই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি।
যাতে মানে ওপরটা মানে পুড়ে গেলেও যে মশলাগুলো সেগুলো পড়ে বেশি। দুটো তো চলে গেছে একসঙ্গে। সেরকম ব্যাপার না, আগুনটা ধরাও, পজ করবো। নেক্সটটা হতে হতে আগুন নিভে গেছিলো, মা আবার আগুনটা ভালো করে জ্বালিয়ে দিল। যা ধুয়ো বাবা, আমার পক্ষে আগুন জ্বালানো সম্ভব নয়। এখন বসে না। কলাটা হচ্ছে কাঁথিতে পাঠাতে চিপসিং কত লাগে? হয়ে গেছে। এই যে লাস্টে ছোট্ট দুটো পিস, এটাকে বার করতে হবে, মানে হাত দিয়ে বার করলে ভেঙে যাচ্ছিলো, এই জন্য ছুরি দিয়ে ট্রাই করছি। দেখো বলো যে আমি গিয়েছিলাম গাইতে। তাও হাত আমাকে লাগাতেই হলো। যাই হোক, এবার লেবুটাকে কেটে নিতে হবে, লেবুটা মাখাতে হবে ওপরটাই, লেবুটা ওপরে দিয়ে দিলাম। লেবুটা দিলে টেস্টটা আরও ভালো হবে। হ্যাঁ, ইঞ্জিন তাহলে থাকলে আছে বলছি। এবার এর ওপর বাটারটা দিয়ে দিলাম, লেবু, বিট নুন, তারপরে বাটারটা দিয়ে দিলাম। বাটারটা দিলে টেস্টটা আরও বেটার হবে, যার জন্য বাটারটা হালকা একটু গরম করে নিয়ে এর ওপর দিয়ে দিলাম, কারণ এমনি তো মাখানো যাবে না, ওই জন্য একটু গরম করে নিলাম, নিয়ে বাটারটা উপরে দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা দিলাম, গোলমরিচের গুঁড়োটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, কারণ মা এখন কোন লঙ্কা বাড়ি তো গেল? সেইভাবে দেওয়া নেই, ঝালের কোনো ব্যাপারই নেই, তাই জন্য মা তো গোলমরিচটা বলবে একটু গিয়ে। ওপর দিয়ে ছিটিয়ে দিলে বেশ ভালো লাগবে। তো আমাদের তন্দুরি চিকেন কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, খেতে বেশ ভালোই হয়েছিল, খারাপ না। তো আমি পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদের ভিডিওতে কিভাবে করেছি। হ্যাঁ, ফার্স্টের ইয়েগুলো করতে পারিনি, ফার্স্টের এগুলো অত মানে কীভাবে করবো ওটাই বুঝতে পারছিলাম না, ওটা দেখানো হয়নি, ওটা অন্য কোনো ব্লগে একদিন দেখিয়ে দেবো ওখানে। এরপরে একদিন করার প্ল্যান আছে, তো সেদিনকে দেখিয়ে দেবো পুরোটা। বেশ ভালোই হলো, হট করে প্ল্যানগুলো এভাবেই বেশ মানে কি বলবো, হট করে প্ল্যান করলে তবেই ঠিকঠাক হয়, আগে থেকে প্ল্যান করে রাখলে হয় না, দেখেছি আমি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট।